بتاع الملفوتة دي اغيرها له اخليها له لونها ابيض ولا ازرق؟ يا عم انا عاوزها اسلحة. بص هغير لك اللون. هوني هتغير له ايه؟ خلاص يا عم بص يا عم على حرف يد ماشي أموت مش قنبلة يا عم دي قنبلة بخار. شوف كده خش اي بيت شوف كده معاكم قنبلة. انا فاتني قنبلة هدية قنبلة ايه بتفرقع. لا تنزيل انا قنبلة تلبسه تلبسكم تلبسكم قنبلة عشان هتفرقوا ايه خش المحل خش المحل بس عشان كده مش شفته ما تحرقهاش في حاجة ناس يقولوا ده المكتب ما بحسبها. يعني احمد بيدق القنبلة وراك القنبلة كانت وراك استوراك بقى اهو البيت اهو كده ماشي احمد الثانية بيدور على قنبلة يا عم انا بدور على قنبلة. بمشي قنبلة يا عم كده انا عارف. طب انا اشوف حاجة في اللعبة شوف دورك طبعا بيبكي يموتك بيجي قنبلة مش قنبلة بتموت قنبلة اللي هي لا سينزل وش نفوش البتاع اللي بيعملوا لو لقيت اي حاجة ما تضربوش خليك شوف كده معاكم دي بسرعة. شوف ازاي تحت كنت بعمل 5 كده جربت خش اي بيت شوف كده لا
আমি আর কিছু বলিনি, বুঝতে পারছেন? ওয়ালা ছড়া দেখি ভাইজান ভালো করে কি করছে, ওইটা দিয়ে এরকম করে আস্তে করছে, আর আমাকেও মাঝে মাঝে দেখছি বেশি বুঝছি মেবি দেখাতে চাইছেন বিরোধ করেছে, এখন কিন্তু আমাকে দেখাতে চাইছে না, কিন্তু জোর করে দেখি ভালো করে তাকিয়ে দেখি আমার চোখে না দিয়ে যদি পড়ে যায় সেও তো এক দাদা, সেও তো একটাই বলা হয় কথা বলতে পারতো। আমাকে লুকিয়ে লুকিয়ে করছে, আমাকে দেখাতে চাইছে না, ঠিক আছে বাবা তোর থেকে টাকা মনে যাবে, বুঝলি করছে আর তোর থেকে টাকা মনে বাবা এইরকম করে মন যাচ্ছে, বুঝতে পারছে বসছে বসছে আর মাঝে মাঝে কাটাচ্ছে, যখন এই কাটাচ্ছে আমার যে চোখ চোখ পড়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে লুকিয়ে দিচ্ছে যে আমাকে দেখাতে চাইছে না, এখানে মুশকিল আছে, কথা বলতে পারছে বসছে আমি অন্যদিকে মুখটা করে দিচ্ছি, যেন এখন দেখতে গেলে অসুবিধা হয়ে যাচ্ছে, মানে আমার দেখে থাকবো দেখে থাক খাওয়া খাওয়া দাওয়া দেখে থাকবো কথা বলতে পারছে। এখন যদি বেশ ভালো করে তাকাই আবার যদি না খেয়ে যদি পালিয়ে যায় সে আরো বিপদ হয়ে যায়, কথা বুঝতে পারছেন? কেন পরীক্ষার এখন অনেক চালাক, বুঝতে বলবো কি গো পরীক্ষার অনেক চালাক নাকি? পরীক্ষার অনেক চালাক হয়ে গেছে বাবা, পরীক্ষার কেন্দ্র মানে দোকানদার কথা কথা বুঝতে পারছেন? একটু সঠিক মানতে আমি যখন চিন্তা করি পরীক্ষার কেন্দ্র মানে একটা দোকানদারি খরিদ্দারি একটা দোকানদারি কিন্তু কেনা বেচা করছে বাবা, একটা কিন্তু দোকানদার খরিদ্দার কিন্তু মানে কে এসে বলে সর্ষের তেল দাও খাইলাম, কে এসে বলে 500 মুড়ি দাও তুমিও দাও, কে এসে বলে 2 কিলো মুড়ির চাল দাও তুমিও নাও, সব কিছু দাও, কত নরম বেড়ে নেন কত গরম বেড়ে নেন, অল্প হালকা বেড়ে নেন কত গরম বেড়ে নেন, সব রকম খরিদ্দার হবে, দোকানদার কিন্তু একটা, আরে দোকানদার একটা খরিদ্দার বলে যত রকম খরিদ্দার আছে তার থেকে বেশি খরিদ্দার দোকানদার মূল ভালো ও বাবা ও অত ছড়া ছড়িয়ে তাই না এরকম করে বসছে, বুঝতে পারছেন? ভালো করে বসে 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 ফুল পাকিয়ে দিতে, বুঝতে পারছেন? ফুল হয়ে গেছে একটা ছোট ছেলে ছেলে ওই বুঝতে পারছেন আস্তে আস্তে একটা ঘটনা ঘটাবে, বুঝতে পারছেন? আমার যখন পিছিয়ে হাজির হয়ে গেছে আমি মনে মনে ভাবছি কিছু একটা ঘটনা ঘটাবে, আমি চোখে দেখছি কি করতে চাইছে দেখি, বুঝতে পারছেন না কি করতে চাইছে দেখি, এমন সময় দেখতে পাচ্ছি ভাইয়া মানুষ আমার ভাইজান ভালো করে তৈরি করে নিয়ে এবার দেখছি ভাইয়া মানুষ ওই পাঁচটা ছেলে যেটা তোমার ছিল ওই নাচের কাছে না খেতে যদি ছাপটা মারা হয় কি হয় ভাই যদি বলেন কি হবে খাচ্ছি তাই তো নাকি কাশি তাই তো নাকি? আচ্ছা যা ছিল সাইনাসের কাশি সব শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে করতে করতে বসে পড়েছে দেখছি নর্মাল চোখ বার করে একটা ঘটনা ঘটাবে, ও যেমন ঘটিয়েছে আর এও দিন ঘটাবে আমি একটা আন্দাজ করছি, বুঝতে পারছি? এমন সময় তারা ছেলেটা বুকে দিচ্ছি যে ছেলেটা বদমাইশি করেছে সেটা নাকে হাত দিয়ে আসছে, বুঝতে পারছেন? এই বাচ্চা ছেলে তো বুঝতে পেরে গেছে তাহলে ওই ঘটনা ঘটিয়েছে, ছোটবেলায় খেলেছে গুলি শিখেছে চারটে গুলি খেলেছিল গুলি আর শিখেছে চারটে গুলি, আরে বাবা গুলি আর শিখেছে গুলি যা ছিল ওখানে ছাড়বে পাটা আঘাত করে
করতে শুরু করে দিল। পাশ থেকে দেখছি একটা পুরো লোক, মুরব্বী লোক লেগে গিয়ে বলে, বেরিয়ে আসছে। আর তখন ধরে ঘুমিয়ে নিয়ে এখন কথা বলছে, লেগে গেছে, ফিরে যাচ্ছে। ছেলে বাচ্চা ছেলে ঘুমাচ্ছিল, ওর কোনো দোষ নেই। ওর পর দেখতে ওর বাচ্চা ছেলে, ওর কোনো দোষ নেই। ওকে শুনতে আগে বসুন বসুন। বুঝতে পারছি নি যে বাচ্চা করে বাচ্চারা পাপ করেছে। মনে মনে ভাবলাম এই কিছু করে কি, এটা চাই না, এটা চাই না, এই কিছু করে কি, এই সেই করে, এই সেই করে, বুঝতে পারছি নিয়ে বলে চাই না। সবাই যদি অরিজিনাল হয়ে যায় তো খাবে কে ভাই? সবাই যদি অরিজিনাল হয়ে যায় তো ভাই আমাদের লড়াই কাটবে কে ভাই? সবাই যদি অরিজিনাল হয়ে যায় তো মনটা খাবে কে ভাই? জুয়া খেলবে কে ভাই? মনে মনে ভাবলাম কারণ এটা গন্ডগোল আছে, এটা হলো অরিজিনাল নয়, এটা হলো ভাইয়া মানুষ নয়, এটা হলো চাইনা। এই জওয়ান জওয়ানেরা মনে গেলেন, আগের হাদিসটা যেখান থেকে ছেড়ে গেলাম বাবা, সেই জায়গাতে পৌঁছে গেলাম বাবা। বললেন যে পুরুষরা মহিলার অনুকরণ করবে, যে মহিলাটা পুরুষের অনুকরণ করবে, এদের উপরে আল্লাহর লানত, এদের উপরে খোদার গজব। কিন্তু আজকের জামানায় কিছু পুরুষ মানুষ বেরিয়েছে মহিলার অনুকরণ করছে বাবা। এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, হাতে যদি পাড়া পড়া হয়, হাতে যদি পাড়া পড়া হয়, কানে যদি চুল পড়া হয়, মহিলাদের অনুকরণ করা কোনো না পাই। এই কোনো তো নাকি ভাই আপনাদের এখানে বেরিয়েছে নাকি হাতে চেন পড়া আছে নাকি? হাতে পালা পড়া আছে নাকি? বলেন আছে, আছে। হাতে পালা পড়া আছে, হাতে লাল কার, নীল কার, কালো কার, আছে তো নাকি? এই মুসলমান মনে রেখে দেন, মহিলাদের অনুকরণ করা হলো, যদি মহিলাদের অনুকরণ করা হয় ওটার লানত তার উপরে হবে ভাই, আল্লাহর লানত তার উপরে হবে। আল্লাহর লানত যদি কারোর উপরে হয়ে যায় তার ঠিকানাটা কোথায় হবে ভাই? জোরে বলেন, জোরে বলেন, একেবারে ঠিকানা সোজা ভাই, রাস্তা পুরো ক্লিয়ার ভাই, পুরো রাস্তা কেন্দ্র ক্লিয়ার ভাই। আমি আপনার মা ফজল্লা ভাই আর একটুখানি আগিয়ে যাই। পুরোনানক বলে গিয়েছিল, নানকজি বলে গিয়েছিল, পুরোনানক বলেছিল, নানকজি বলেছিল, যতদিন আমাদের হাতে রাজ্য আছে আমার শিষ্যরা তোমরা 5টা কাজ করবে। কে বললেন? নানকজি বললেন। কে বললেন? গুরু নানক বলে গেলেন। নানকজি বললেন যতদিন না আমাদের হাতে রাজ্য আছে আমার শিষ্যরা তোমরা 5টা কাজ করবে। কে বললেন? নানকজি বললেন 1 নম্বর হলো তোমাদের মুখে দাঁড়িয়ে রাখবে, 2 নম্বর হলো তোমাদের মাথাতে একখানা করে পাগড়ি পরবে, 3 নম্বর হলো পুরাতনে কি আমার ওই সময় মেয়েদের নিচে এক টুকরা লাগাম দেবে, 4 নম্বর 4 নম্বর হলো যখন তোমরা বিছানায় শয়ন করবে শুয়ে পড়বে ওই সময় বিছানার নিচে একটু মাথা লাগাম দেবে, 5 নম্বর 5 নম্বর হলো তোমাদের হাতে একটা পাড়া পড়বে। কে বললেন? গুরু নানক বললেন। কে বললেন? নানকজি বললেন। গুরু নানকের শিষ্যরা নানকের কথা মেনে নিয়েছিল বাবা, গুরু নানকের শিষ্যরা নানকজির কথা শুনে নিয়েছিল। একটা নাম বলবো নাকি বলো? কষ্ট হচ্ছে আপনাদের? একজনের কষ্ট হচ্ছে? আর একটা ঘটনা শোনাবো না একটু বলবো? একটু বলবো যে বিষয়টা নিয়ে বলছি, বলবো একটু থাকবেন তো নাকি? চলে একবার তো কি দেন তো দেখি নারে দেখি, আর একটু জোরে দেন নারে দেখি। ভাইরা এতটাই রাগ করছে তারা কি আর ঘর দেবে না ভাই? আমার পেছন দিকের ভাইরা একটু দেন না দেখি। আমি মাহফুজুল্লাহ ভাইকে রাজি করার জন্য নয় গো, আমার আল্লাহকে রাজি করার জন্য। গভীর রাতে যে দুনিয়ার অফিসগুলো বন্ধ হয়ে গেছে, আমার আল্লাহ অফিসগুলো খুলে দিয়েছেন। আমার বান্দারা তোমরা আমার খাতাতে নাম লেখাও, যারা খাতাতে যারা নাম লেখাবে চুরি মারা দেবে দেখি না। বাড়িয়ারি গ্রামের সমস্যা, বাড়িয়ারি গ্রামের সমস্যা
বাবা নবীর শিষ্যরা নারকেল কথা শুনে নিয়েছে বাবা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী যার নাম হলো মনমোহন সিং এই মনমোহন সিং মুখে দাঁড়িয়ে রেখেছে হাতে বালা করে মাথায় পাগড়ি করে ভারতের কি প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন ঠিক না বলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন যার নাম হলো করতে পারবে ঠিক না বল তাই ছেলেরা ঠিক না বল নবীর শিষ্য হয়ে নারকেলের কথা মেনে নিয়েছে এই বছরের মনে কেনা বাস চালাচ্ছে আপনার ট্রেন চালাচ্ছে আপনার বাস চালাচ্ছে মাথায় পাড়ি বাস চালাচ্ছে মুখে দাড়ি ট্রেন চালাচ্ছে মুখে দাড়ি ট্রেন চালাচ্ছে মাথায় পাড়ি এরা নবীর শিষ্য হয়ে নারকেলের কথা মেনে নিয়েছে না বাবা নবীর কথা মেনে নিয়েছে মুখে দাঁড়িয়ে মাথায় পাগড়ি এরা হলো পাঞ্জাবি মুখে দাঁড়িয়ে মাথায় পাগড়ি এরা হলো পাঞ্জাবি নবীর শিষ্য হয়ে নানজির কথা মেনে নিয়েছে না বাবা আর আমাদের গুরুকে আমাদের গুরু হলেন বিশ্ব নবী রাজি তো নাকি আমাদের বিশ্ব নবী সবাই রাজি তো নাকি আমাদের বিশ্ব নবী তিনি কোন জায়গায় তো বললেন না তোমরা হাতে বাড়া করো কোন জায়গায় তো বললেন না কানে দুল করো কোন জায়গায় বললেন না হাতে কালো কার মাদক কোন জায়গায় বললেন না পায়ে কালো কার মাদক তাহলে ইয়াং ছেলেরা এ জওয়ান যুবক বন্ধু মায়েরা তোমরা কেন এরকম অন্যায় কাজ করবে বলো রসুলের হাদিসের খেলাফ করলে রসুলের হুকুম মানবে না এই মুসলমান ভুল বুঝবেন না আজকের মাহফিলে যদি অন্যায় কাজ করে থাকো হাতে যদি পাড়া করে থাকো হাতে যদি কালো কার নীল কার সবুজ কার যদি পড়ে থাকো আজকের মাহফিল থেকে মাথা করে নাও হাতে কালো কার আর বাঁধব না হাতে বালার পড়ব না হাতে চেন আর বাঁধব না এরকম করে যদি পরিবর্তন হয় কঠিন লাভ হয় নাহলে ওয়াক করে কোনো লাভ হবে না ভাই এই মুসলমান হয়ে গেলেন আমাদের গুরু কৃষ্ণ নবী কিন্তু কথা বললেন না বরং তিনি কি বললেন আন্তামাসনাকাদ সুন্নতি ইস্তামাসাদ সুন্নতি আলাহু আজমিয়াতা শাহীদ আখিরি জামানায় যখন আমার উম্মতের মধ্যে ফাসাদ দেখা দেবে মারামারি কাটাকাটি খুনোখুনি করবে ওই সময় যদি একটা সুন্নত আমল করে যায় আমি রাসূল বলে যাই 100 শহীদের থেকেও বেশি সওয়াব পাবে শুনে বলবেন সুবহানাল্লাহ শহীদ কাকে বলে বাবা একজন বলেন কাকে আল্লাহর জন্য জীবন দিয়েছে বুঝতে পারছেন ও দেবতা আমাকে একটা দাও আর আমার ভাইকে একটা দাও তোমার ভাই ওরটা দেখছি কত খারাপ হয়ে গেছে রুটিনটা দেখছি মুখটা দেখছি ছায়া মানুষ রুটিনটা দেখছি ভাই চেষ্টা দেখছি চেঞ্জ হয়ে গেছে মনটা বড্ড খারাপ হয়ে গেছে তাহলে তিন জায়গায় পড়েছে মনে মনে ভাবছি আপনি সহজে ছেড়ে দিতে হবে না এমন দিতে হবে যদি জিন্দিগার বললেন কাউকে না বলে কথা বুঝতে পারছেন দেখেন করলাম খবরের কাগজটা করবেন না ঠিক